হ্যাঁ গেস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড আমিও অত্যন্ত তো অনেক বেশি ভালো আছি। তো এটা আমার ফার্স্ট এমএস ব্লগসে আর কি, এআইডিতে বা এই চ্যানেলে, মানে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে তারা দুই জায়গায় দেখতেছেন, ঠিক তারাই বলতে পারেন, মানে এভরিথিং। মানে এমএস ব্লগস আর কি, এটা আমার ফার্স্ট ভিডিও। এর আগে আমার দুইটা ইউটিউব চ্যানেল ছিল, মানে ইউটিউব চ্যানেল ছিল অ্যান্ড ফেসবুকে পেজও ছিল, তো দুটোটা একই, মানে মানে ভিডিও দুটোটা ভিতরে সেম সেম আপলোড দিতাম। তো একটার মানে খুলছিলাম, পাসওয়ার্ড ভুলে গেছি, দেন আরেকটা খুলছিলাম, মানে সর্বপ্রথম যেটা ছিল ওইটার ভিতরে আর কি মূলত স্ট্রাইক খাইছি, মানে আমার ভিডিও ছাড়া আমি অন্য আরেকজনের ভিডিও ছাড়ছি, তো এই জন্য, তো এই জন্য এটা বাদ দিয়ে দিছি যেহেতু স্ট্রাইক খাইছি। তো একটা খুলছিলাম আরেকটা, ওটার ভিতরেও আলহামদুলিল্লাহ ভালো সাবস্ক্রাইবার হয়েছে কয়েকদিনের ভিতরে, অ্যান্ড ভিউ হয়তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু পাসওয়ার্ডটা ভুলে গেছি, যে মানে একবার লগ ইন হয়েছিল, তো লগ ইনের পর পাসওয়ার্ডটা আর কি মানে ভুলে গেছি, পাসওয়ার্ডটা বসাইতে পারিনি, দেন মোবাইল আমি সিল করছিলাম তার জন্য। তো এটা হচ্ছে এমএস ব্লগসের আমার ফার্স্ট ভিডিও। তো আশা করি সবাই আমার সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি মানে নতুন নতুন কন্টেন্ট আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। আর এভাবে ভিডিওটা আর কি হবে না, তো যেহেতু প্রথম ভিডিও অ্যান্ড ফার্স্ট ভিডিও, সরি মানে ফার্স্ট ভিডিও, তো এই হিসাবে ভিডিও করতে পরে যেমন আমি ভয়েসটা দিচ্ছি। আর ভিডিওতে অনেক মানে মানে কিছু কিছু কথা ভুল হইতেছে, মানে আমি মানে ভুল আরেকটা হয়েছে, আরেকটা মানে আমি একটু নার্ভাস লাগতেছে। তো এই জন্য সবাই মানে আমি দোয়া চাই সবার কাছে অ্যান্ড সাপোর্ট চাই, আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। অ্যান্ড এই যে দেখতেছেন ব্যাকের এই মানে ব্যাকের ভিত্তিতে কী একটা অবস্থা, আমার বন্ধুরা একটু সমস্যা, একটু খাটো দেখছে, আরেক বন্ধু তো পুরো চিনমোটে আছে, ওর নাম আরিফুল, আর যে এটা চালিত ওর নাম সিয়াম আহমেদ সুজন। তো এই সাদা গাড়িটা দেখতেছেন, ইনশাল্লাহ একদিন মানে আমার মানে পেজটা বা চ্যানেলটা একটু মানে ওরকম মানে একটু দিয়ে একটা ভিডিও দিয়ে একটু চ্যানেলটা একটু সাজা দেন, ওই বাইকটা একটা মানে ওই বাইকটা একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর যে বাতাস আমি একটু দেখতেছি কেমন লাগতেছে আমার গ্যাস হয়েছে। তো কথা হইতেছে মানে এটা আমরা গেছি মানে ভিডিওটা আগেই করছি, দেন আপলোড দিতেছে এখন। এত পরিমাণ কুয়াশা ভাই, মানে কি বলবো, মানে এটা অক্টোবরের 2 তারিখে ভিডিওটা করছি, মানে এই অক্টোবর 2 তারিখেই মানে হঠাৎ একদিন আমরা সব প্ল্যান করছি যে আলদি যাবো, ও আপনাদের বলাই হয়নি। তো আমরা চাইতেছি মূলত মুন্সিগঞ্জ আলদি বাজার, বিক্রমপুর পড়ছে, মানে বিক্রমপুরে পড়ছে আলদি বাজারটা। তো ঢাকা থেকে যেমন যাত্রাবাড়ি দেন পুস্তকালয় হয়ে আসতে পারেন। আর এটা আমার জানা মতে এমন কেউ নাই যে নাচ মানে এখনও নাচে না। আলদির মাঠা অনেক বিখ্যাত বলতে একটা সময় ছিল, কিন্তু এখন আর নাই। আর একটা সময় মাঠা অনেক মজা ছিল, কিন্তু এখন আর ওই আগের মাঠা যে ওই সারটা নেই। তো দেখতে দেখতে মুক্তারপুর ব্রিজে এসে পড়ছি, মানে এই ব্রিজটা পার হয়ে দেন মুন্সিগঞ্জে ঢুকতে হয়। তো আমরা বন্ধুর জন্য অপেক্ষা করতেছি, আর দেন যেতে, আর এই সকালে একটু জ্যাম পেয়ে গেছি। তো যাই হোক, ওখানে একটু বন্ধু আসতে লেট করছে, তো আমরা একটু দাঁড়াইছি, দেন এখন ব্রিজে দেখতে দেখেন কী পরিমাণ কুয়াশা। মানে এই মানে অক্টোবরে 1 তারিখে, মানে হ্যাঁ অক্টোবর 1 তারিখে গেছি, মানে যাই হোক, মানে অক্টোবর আমি যতটুকু জানি যে নভেম্বর লাস্টের দিক দিয়ে শীত পড়ে বা নভেম্বরের প্রথম দিক দিয়ে একটু মানে কুয়াশা বা ঠান্ডা পড়ে, কিন্তু এখন থেকে মানে অক্টোবর আসতে না আসতে কুয়াশা। তো তারপর ব্রিজ পার হয়ে গেছি, অ্যান্ড একটু পর শিবাপাড়া ঢুকবো, মানে শিবাপাড়া রাস্তায় যে জ্যাম, মানে জ্যাম বলতে কি, সকালবেলা আমরা যেতে যেতে আমরা সর্বপ্রথম বলছি যে 5টা বাজে যেতে যেতে 6টা বাজবো, দেন ওদিকে মাঠা টাটা খেয়ে একটু ওদিকে দিঘির পাড় যাবো, ওদিক থেকে আবার দিঘির পাড় যাওয়া যায়, আলদি সোজাখালি দিঘির পাড়। তো ওই দিঘির পাড়ের রাস্তাটা অনেক সুন্দর, তো বলছি যে মাঠা টাটা খেয়ে দিঘির পাড়ে যাবো, পরে অন্য জায়গাতে মানে সাইডে বাড়ি টুকটাক ঘুরবো, দেন আসবো একবার আস্তে আস্তে 10টা বাজবো। এই একটা নিয়ে আমরা বেরোবো ভাবছিলাম, কিন্তু আসলে কিছু নেই, কেউ মানে মানে সকালে একজনের ফোন দেয় না, এই আগে আবিজাবি করতে করতে বাইজা যায় 6টা। দেন 6টা বাজে আমরা রওনা হয়েছি বাসা থেকে। তো বাসা থেকে রওনা হওয়ার পরে এই অবস্থা, দিনকাল চলতেছে। আর হ্যাঁ, তো মানে কী করবো, ছোটো গাড়ি তো মানে যেদিকটা ফাঁক ওদিকটাই মানে ঠিক আছে আর কি।
কুয়াশা, আমরা একটু পরপর এক জায়গায় থামি আর কুয়াশা থেকে একটু পরপর এক জায়গায় থামি আর ছবি তুলি, মানে এই একটা অবস্থা। আর আরেকটা প্যারাতে পড়ছি যে মানে বাইকের হেডলাইটে মানে লাইট আছে ঠিক আছে, বাট ওরকম লাইট নাই, আর হয়তো পিছনে একটা এই হলো অবস্থা। তো আরেকটা যে অ্যাম্বুলেন্সটা দেখে আর কি আমরা হয়তো বা জানি না ভিতরে কী রুগী বা কী আছে, তো আমরা যেতে আনন্দ করতে আরেকজন হয়তো বা কান্দতে কান্দতে আসতে আসতে, তো এই হলো অবস্থা। দেখতে মানে ফোনে অত একটা বোঝা যাইতেছে না, বাট আমরা ওইটা মানে অ্যান্ড্রয়েড ফোনেই করছি, তো এর আগে একটা মানে সামথিং আইফোনে একটা ভিডিও আছে, তো ওই ভিডিওটাতে আর কি দেখা যাইতেছে মানে এত পরিমাণ কুয়াশা, জানি আমার এই ফোনেও দেখা যাইতেছে, বাট ওই ফোনটা একটু রিয়েলিটিভাবে আর কি দেয়। আর জানি ফোন অ্যান্ড্রয়েড আর আইফোন না মানে না হচ্ছে মানে চোখে যে একটা মানে কুয়াশা, চোখে দেখা একটা, ফোনে দেখা আরেকটা, মানে আপনারা মানে যে ভিডিওটা দেখতেছেন, তো সে আসলে আর কি বুঝতে পারেন যে এত পরিমাণ কুয়াশা এই। তো কথা বলতে বলতে চলে আসলাম সেই বিখ্যাত মাঠার রাজ্যে, মাঠা খাওয়ার জন্য। তো এই যে মাঠার ভিডিওটা আমি আইফোন দিয়ে করছি, দেখতে কী সুন্দর লাগতেছে, তো এটাই। সামনে ইনশাল্লাহ ভিডিও আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর বন্ধু তো মাথা নিয়ে দেখতেছে, বন্ধু আমার যে বডি একটা টিপ দিলে তো মাথা মোটা মানে গিয়ে ফেলে পড়ে যাও, আমাকে দেও তোমার গায়ে কত শক্তি। তো এ পর্যন্ত আজকের ভিডিওটা, সবাই দোয়া করবেন আমার জন্য, আমাদের জন্য, আর সাপোর্ট করবেন যে ভালো ভালো কন্টেন্ট আপনাদের দিতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।